আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল বেস্ট কুক রেসিপিস। আজ তৈরি করে দেখাবো রমজান স্পেশাল মুচমুচে পেঁয়াজু কিংবা বড়া। এই পেঁয়াজু বাংলাদেশের জনপ্রিয় খুবই কমন একটি ইফতার আইটেম। তাহলে চলুন মুচমুচে পেঁয়াজুটা তৈরি করে নিই। পেঁয়াজুর জন্য আমি এখানে 1 কাপ মসুর এবং খেসারির ডাল ব্লেন্ড করে নিয়েছি। চাইলে আপনারা একরকম ডাল দিয়েও কিন্তু পেঁয়াজুটা তৈরি করতে পারেন। ডালটাকে খুব বেশি মিহি করে নিই, এমনভাবে ব্লেন্ড করতে হবে যেন ডালটা আধা ভাঙা থাকে, তাতে করে পেঁয়াজুর টেস্টটা অনেক ভালো আসে। এখন অ্যাড করছি একটি ডিম, তারপর অ্যাড করছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়ো, তবে মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন তাতে অ্যাড করছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, অ্যাড করছি 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আরও অ্যাড করছি 1 চা চামচ আদা এবং রসুন পেস্ট, অ্যাড করছি পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, অ্যাড করছি 2 টেবিল চামচ ধনেপাতা কুচি, 1.5 কাপ পেঁয়াজ কুচি, আরও অ্যাড করছি 2 টেবিল চামচ বেসন, তবে বেসনের পরিবর্তে আপনারা চালের গুঁড়ো দিতে পারেন, তাতে করে পেঁয়াজটা মুচমুচে হবে। এখন তাতে অ্যাড করছি 1 চা চামচ চিনি আর 1 ফালি লেবুর রস, তারপর হাত দিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ও হে, ভালো কথা, রমজানে পুরো মাস জুড়ে ডাল এবং পেঁয়াজু কিভাবে সংরক্ষণ করতে পারবেন তার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এখন কিছুটা ডাল আমি হাতে নিয়ে গুলশে দিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো শেপেই পেঁয়াজটা তৈরি করতে পারেন। এক এক করে সবগুলো পেঁয়াজও আমি তৈরি করে নিচ্ছি। এখন পেঁয়াজগুলোকে ভেজে নেওয়ার পালা। এর জন্য আমি প্যান বসিয়েছি, অ্যাড করছি সরিষার তেল প্রায় 3 কাপ পরিমাণ। চাইলে আপনারা সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেল দিয়েও কিন্তু পেঁয়াজটা ভেজে নিতে পারেন। চুলোর আঁচ হাইটে রেখে তেলটাকে গরম করে এক এক করে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলোর আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন ফ্যানের কারণে পেঁয়াজটা কিন্তু দেখাই যাচ্ছে না। এখন এক এক করে পেঁয়াজগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। পেঁয়াজু ইফতারি আইটেমের মধ্যে খুবই জনপ্রিয় এবং অন্যতম খাবার। এখন হালকা হাতে একটু নেড়েচেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। যতক্ষণ না পর্যন্ত লালচে না হবে ততক্ষণ পর্যন্ত আমি ভাজতে থাকবো। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। এখন আমি এক এক করে পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। পেঁয়াজও একটু লালচে করে ভেজে নিলে সেই পেঁয়াজটা খেতেও ভালো লাগে আর খুবই মুচমুচে হয়। একইভাবে বাকি পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। আর হে, ভালো কথা, আপনারা কিছুতে চুলোর আঁচ বাড়াতে যাবেন না, তাতে করে পেঁয়াজের উপর দিকটা লালচে হবে কিন্তু ভেতরের দিকটা একদমই কাঁচা থাকবে। পেঁয়াজও একটু ধৈর্য ধরে ভেজে নিলেই কিন্তু সেই পেঁয়াজটা দেখতে যেমন ভালো লাগে খেতেও কিন্তু অনেক মজার হয়। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো একদম লালচে হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে সার্ভিং প্লেটে তুলে দেখাচ্ছি। আমি একটি পেঁয়াজও আপনাদের ভেঙে দেখাচ্ছি। ভেতর থেকে পেঁয়াজটা কত সুন্দরভাবে কুক হয়েছে আর খুবই মুচমুচে হয়েছে আর দেখতে খুবই আকর্ষণীয় লাগছে। ইফতারে মুড়ির ছোলার সাথে এই পেঁয়াজটা খেতে বেশ ভালো লাগে। এছাড়া পেঁয়াজও এমনি খাওয়া যায়। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন আর পেজ ফলো করবেন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।